হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অফিসে এসে আমার ফার্স্ট কাজ থাকে কিছু প্রোডাক্ট নিয়ে রিসার্চ করা। তেমনই আজকে কিছু প্রোডাক্ট নিয়ে আমি রিসার্চ করছিলাম। তো ভাবছি উইন্টার স্কিন কেয়ারের জন্য পারফেক্ট বা ইফেক্টিভ কোন প্রোডাক্টগুলো, সেগুলো নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো। ফার্স্টে আজকে থাকছে ইউসেরিনের রিপেয়ারিং বডি লোশন। প্রোডাক্টের কিছু কি ইনগ্রিডিয়েন্টস আছে। সিরামাইড 3 আমাদের স্কিনকে খুব ডিপলি ময়শ্চারাইজ করবে, মানে ন্যাচারালি ময়শ্চারাইজ করবে। এটার একটা মানে ইম্পর্টেন্ট বা একটা অসাধারণ পার্ট হচ্ছে, সারপ্রাইজিং পার্ট হচ্ছে এতে রয়েছে ন্যাচারাল ময়শ্চারাইজিং ফ্যাক্টর NMF। অনেকেই যারা প্রোডাক্ট নিয়ে রিসার্চ করছেন তারা অবশ্যই জানবেন যে ন্যাচারাল ময়শ্চারাইজিং ফ্যাক্টরটা কী। এছাড়া এতে রয়েছে আলফা হাইড্রক্সিক অ্যাসিড AHA। বর্তমানে কিন্তু AHA প্রোডাক্ট, AHA টাইপস প্রোডাক্ট বা কন্টেন্টস প্রোডাক্ট কিন্তু খুবই ট্রেন্ডিং বা খুবই ভাইরাল হচ্ছে। এটা 48 ঘন্টা পর্যন্ত আপনার স্কিনকে ময়শ্চারাইজ করবে, আপনার স্কিনকে হাইড্রেট রাখবে। অসাধারণ টেক্সচার, যাদের খুব বেশি মানে ড্রাই স্কিন, খুব বেশি সেন্সিটিভ স্কিন, তাদের জন্য একদম পারফেক্ট। আপনার স্কিন ব্যারিয়ারকে অবশ্যই স্ট্রেংথ করবে, 48 ঘন্টা পর্যন্ত ময়শ্চারাইজ করবে। লাইট ওয়েট, নন গ্রেজি ফর্মুলা, সো অ্যাবসর্ব করবে খুবই ফাস্ট। এছাড়া ডার্মাটোলজিক্যালি প্রমাণিত ইউসেরিনের প্রোডাক্টগুলো খুবই সুন্দর, খুবই পারফেক্ট, আপনার স্কিনের জন্য ইফেক্টিভ হবে। প্রোডাক্টটি নিয়ে আরও যদি কোনো জানা থাকে আমাদেরকে কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে থাকুন।